আজ হলো উল্টো রথ। জগন্নাথ দেব মাসির বাড়ি ছেড়ে নিজের বাড়িতে ফিরবেন। উল্টো রথের শুভক্ষণে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। জয় জগন্নাথ। হ্যালো এভরিওয়ান, আমি প্রজ্ঞা। তোমাদের সবাইকে কুকিং উইথ ব্লুমিং ফ্লেভার্সে ওয়েলকাম। রথযাত্রার এই পবিত্র উৎসবকে আরো মিষ্টিময় করে তুলতে আমি আজ বানাবো উড়িষ্যার অতি জনপ্রিয় মিষ্টি ছানাপোড়া। ছানাপোড়া বানানোর জন্যে আমি এখানে দুধ, সুজি, চিনি, ঘি, এলাচ, লেবু, কাজু আর পেস্তা ব্যবহার করব। এবার ছানা কেটে নেওয়ার জন্য একটি পাত্রের মধ্যে 1 লিটার দুধ নিয়ে নেব। গ্যাস অন করে দুধটা জাল হতে বসিয়ে দেব। ততক্ষণে দুধটা গরম হয়ে ফুটতে থাকুক। আমি এইদিকে কাজু আর পেস্তাগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিই। কাজু আর পেস্তা গ্রেট করা হয়ে গেছে, ওইদিকে দুধও ফুটে গেছে। এবার গ্যাসটা সিম করে একটি লেবুর সাহায্যে ছানা কেটে নেব। ছানা কাটা হয়ে গেছে। এবার একটি ছেঁকটির মধ্যে ছানাটা ছেঁকে নেব। এবার একটি প্লেটের মধ্যে ছানাটা নিয়ে ভালোভাবে মেখে নেব। তারপর চিনি দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। এবার 2 চামচ সুজি দিয়ে পুরোটা ভালোভাবে মেখে নেব। এবার এলাচের গুঁড়ো দিয়ে পুরোটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটি বোলের মধ্যে ছানা মাখাটা তুলে রেখে একটি প্লেটের সাহায্যে 10 মিনিট সময় ধরে ঢেকে রেখে দেব। দশ মিনিট পরে 1 চা চামচ ঘি দিয়ে পুরোটা মিশিয়ে নেব। এবার একটি টিফিন বক্সের মধ্যে সাদা কাগজ দিয়ে ঘি ব্রাশ করে দেব। এবার ছানা মাখাটা
টিফিন বক্সের মধ্যে দিয়ে চামচ দিয়ে সমান করে একটু নাড়িয়ে ভালোভাবে সেট করে রেখে দেব। আগে থেকে গ্রেট করে রাখা কাজু আর পিস্তাগুলোকে ওপর থেকে দিয়ে দেব। এবার একটি লোহার কড়াইয়ের মধ্যে নুন নিয়ে নুনটা গরম হতে দেব। গরম হয়ে গেলে একটি স্ট্যান্ড দিয়ে দেব। টিফিন কৌটোটা দিয়ে 1 ঘন্টা সময় মতো ঢেকে রেখে দেব। এই সময় গ্যাসটা মিডিয়াম আঁচে থাকবে। 1 ঘন্টা পরে ছানা পোড়াটা রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হলে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। কাগজটা সরিয়ে ফেলব। এই যে কি সুন্দর পোড়া পোড়া ভাবটা চলে এসেছে। ছানা পোড়া একদম রেডি হয়ে গেছে। বাইরে থেকে শক্ত শক্ত এবং ভেতর থেকে সফট হবে, তবেই পারফেক্ট ছানা পোড়া রেডি হয়ে যাবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও, আর নিজেরাও অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ। টাটা, সবাই খুব ভালো থেকো।